প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমাদের অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে যারা পাখি পালন করেন, বাজরিগার পাখি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণ। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যারা পাখি পালন করেন, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ আমরা অনেক সময় ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখে পাখির ডিম পাড়ার লক্ষণ দেখে বাস্তবতার সাথে মিলাতে পারি না। আশা করি আজকে আপনি আমার ভিডিওটি দেখলে আপনার সম্পূর্ণ ভুল ভেঙে যাবে এবং আশা করি 100% আপনি উপকৃত হবেন। সুতরাং 5 মিনিটের ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিয়মিত পশু পাখির রোগ ব্যাধি নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে সবসময় আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আসলে আমরা যারা বাজরিকার পাখি পালন করি, অনেক আশা নিয়ে এবং অনেক শখের বশত আমরা পাখি পালন করি, কিন্তু দেখা যায় আমরা যারা নতুন পাখি পালন করি, আমরা বাজরিকার পাখির ডিম দেওয়ার যে সমস্ত লক্ষণগুলো আছে এগুলো ঠিকমতো চিহ্নিত করতে পারি না। চিহ্নিত করতে না পারার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। তখন আমরা ইউটিউবে আসি। ইউটিউবে এসে আমরা যখন পাখির ডিম পাড়ার লক্ষণসমূহ দেখি, তখন বাস্তবতার সাথে ওগুলো মিলাতে পারি না। তো আজকে একটু বিস্তারিত আলোচনা করব, সুতরাং শেষ পর্যন্ত একটু থাকবেন আমাদের সাথে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার পাখির ডিম পাড়ার সময় হয়েছে? নাম্বার 1, যখন আপনার পাখির ডিম পাড়ার সময় হয়ে যায় তখন সর্বপ্রথম আপনার পাখির মাদি যে পাখিটা আছে, পাখিটার ঠোঁটটা একেবারে বাদামি হয়ে যাবে। মানে বাদামি বলতে আপনার পাখির বয়স যখন 5 মাস ওভার হয়ে যায় তখন মাদি পাখিটার ঠোঁট সামথিং বাদামি হয়ে যায়, বাদামি কালার চলে আসে। কিন্তু ডিম পাড়ার আগ মুহূর্তে একেবারে ফুল বাদামি হয়ে যাবে, অর্থাৎ মাটি কালারের মতো হয়ে যাবে। বাদামি হয়ে একেবারে ফুল বাদামি অর্থাৎ মাটি কালারের মতো হয়ে যাবে। এটা হচ্ছে ডিম যখন 2-1টা পারবে তখন এই কালারটা চেঞ্জ হয়ে আবার ঠোঁট সাদা হয়ে যাবে, কিন্তু ডিম পাড়ার আগ মুহূর্তে একেবারে বাদামি কালার হয়ে যাবে। নাম্বার 2, পাখি হাড়ির ভিতরে ঢুকে অথবা হাড়ির চারকোনায় কামড়াতে থাকবে, অর্থাৎ মাদি পাখিটার যখন ডিম পাড়ার সময় হয় তখন হাড়ির চারদিক খুব কামড়াতে থাকবে। নাম্বার 3, আপনি যে খাঁচায় পাখিকে রাখবেন মাদি পাখিটা আপনার হাড়ির খাঁচার চারপাশ কামড়াতে থাকবে এবং এদিক সেদিক খাঁচার ভিতরে করতে থাকবে। নাম্বার 5, দীর্ঘ সময় হাড়ির ভিতরে গিয়ে পাখিটা বসে থাকবে, অর্থাৎ দীর্ঘ সময় হাড়ির ভিতরে অবস্থান করবে এবং হাড়ির ভিতরে দীর্ঘ সময় থাকতে চাবে। এবং হাড়ি যদি না থাকে আপনার খাঁচায় তাহলে হাড়ির জন্য অস্থির হয়ে যাবে পাখিটা। নাম্বার 6, হাড়ির ভিতরে ঢুকে পা দিয়ে হাড়ির তলাটাকে খুব ঘষাঘষি করতে থাকবে এবং দেখবেন যে সমস্ত মুরগির বাচ্চা হয়েছে বা বাচ্চা দিয়েছে মুরগি, যেমন মাটি আসলায় পা দিয়ে এরকম মানে পা দিয়ে ঘষাঘষি করতে থাকবে, খসখসে আওয়াজ হবে। নাম্বার 7, যখন দেখবেন আপনার পাখির ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে তখন আপনার মাদি পাখিটা কিন্তু নর পাখিটার সাথে ব্রিডিং করার জন্য খুব অস্থির হয়ে যাবে, অর্থাৎ ও ব্রিডিং করতে চাবে এবং অতিরিক্ত পর্যায়ে ব্রিডিং করতে চাবে। সো যখন আপনারা দেখবেন এই সমস্ত সিমটমগুলো, আপনার পাখির ঠোঁট একেবারে বাদামি, সামথিং বাদামি না, একেবারে বাদামি, মাটি কালার হয়ে যাবে বাদামি হয়ে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার পাখি হাড়ি কামড়াতে থাকবে, খাঁচার চারকোনা যায় কামড়াকামড়ি করতে থাকবে, হাড়ির ভিতরে গিয়ে বসে থাকবে, পা দিয়ে হাড়ির তলা ঘষাঘষি করতে থাকবে, অতিরিক্ত ব্রিডিং করতে চাইবে। তখনই আপনারা ভেবে নেবেন যে এখন আপনার পাখির ডিম পাড়ার সময় হয়েছে। আপনি যদি দেখেন যে ঠোঁট বাদামি হয়েছে, 2-1টা সিমটম দেখে কখনো ধারণা করবেন না যে আপনার পাখির ডিম পাড়ার সময় হয়েছে। এই যেই সিমটমগুলো বললাম, এই 6-7টা সিমটম যখন একসাথে দেখবেন পাখির, সবগুলো সিমটম যখন একসাথে দেখবেন তখন মনে করবেন ডিম পাড়ার সময় হয়েছে। এছাড়া কিন্তু আপনি দেখছেন ঠোঁট বাদামি হয়েছে বা পাখি হাড়ি কামড়াচ্ছে,
এরকম দুই একটা সিংডম দেখে কখনো ভাববেন না যে আপনার পাখি ডিম পাড়ার সময় হয়েছে, কারণ এমন দুই একটা সিংডম দেখে যদি আপনি ভাবেন যে আপনার পাখি ডিম পাড়ার সময় হয়েছে, তাহলে আপনি মনে মনে কষ্ট পাবেন, দেখবেন ওয়েটই করতে থাকবেন কিন্তু ডিম পারবে না। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যত অপেক্ষা করবেন আশা করি আপনার অপেক্ষার ফলাফল ততই ভালো হবে। এই জন্য ধৈর্য ধরেন, যখন পাখির প্রাপ্ত সময় হয় এবং পাখি খাঁচাকে নিরাপদ মনে করবে যে এখন খাঁচাটা আমার জন্য নিরাপদ, তখন কিন্তু পাখি ডিম পেড়ে দিবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন আপনি। কথাগুলো মেনে চলবেন, মেনে চললে 100% উপকার পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।